অনেক দিন পরে সালাম দিলাম। গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো, যে যে দেশ থেকে দেখছো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখো, ভালো আছি বলে আমি আজ কিন্তু যাচ্ছি বাপের বাড়ি, কিন্তু আমার মনটা খারাপ। কেন বলো তো? আমার আব্বু যাচ্ছে 4 মাসের জন্য জামাতে। যারা আমাদের ইসলামের মধ্যে আছো তারা নিশ্চয়ই জামাত কি জিনিসটা জানো। তো আমার আব্বু এসছে আমার সঙ্গে দেখা করতে, বললো তুই আমার সাথে চল। তো আমি আমার আব্বুর সাথে যাচ্ছি শুধুমাত্র আমার হাজব্যান্ডের জন্য, যে তোমার হাজব্যান্ডের সঙ্গে দেখা হবে না, উনি রাতে ওখানে আসবে, আমি পরের দিন দুপুর পর্যন্ত চলে আসব। তো আমি এখন যাচ্ছি বাপের বাড়ি, রেডি সেডি হয়ে গেছি দেখো। আর রাস্তায় যেতে যেতে তোমাদেরকে ভিডিও শ্যুট করব, যেটুকুনি পারবো দেখাবো। তো চলো। আর হ্যাঁ, আমি যদি 2-1 দিন দেরিও হয়ে যায় আমার, কেন ভিডিও দিচ্ছি না বা কেন আসছি না বা কেন ভিডিও দেখছি না, তোমরা প্লিজ কেউ রাগ করো না, ওকে? কেন বলছি, আমার এই ফোনটাতে শুধুমাত্র টক টাইম মারা আছে, কোনো নেট নেই, শুধুমাত্র 2 GB নেট সারা মাসের জন্য। আর আমার নেট বাড়িতে ওয়াইফাই, তো সেই জন্য আমি বাপের বাড়িতে কোনো ভিডিও দেখতে পারবো না আর ভিডিও দিতেও পারবো না। তার জন্য তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি। তো আমি আবার বাড়িতে ফিরে এসে তোমাদেরকে ভিডিও দেব আর ভিডিও দেখব, ওকে? তো ভিডিও বেশি বড় হয়ে যাচ্ছে, বকবক করে ফেলছি। তো চলো, রাস্তায় যেতে যেতে যদি কিছু শ্যুট করতে পারি। তো চলো, বাপের বাড়ি যাওয়ার সময় তো একটু মিষ্টি নিতেই হবে। তো আমাদের জয়নগরের সেরা মহা মিষ্টির দোকান থেকে আমরা মিষ্টিটা নিলাম। আমি মিষ্টির দোকানের ভিতরে ঢুকে শ্যুট করছিলাম। চশমা পরে দাঁড়িয়ে আছে, মাথায় টুপি, ওটা আমার আব্বু। আর দেখো মিষ্টিগুলো আমি সব তুললাম। আর এটা জয়নগর, এরা কিন্তু জয়নগরের মোয়া লেকে না, এরা হচ্ছে বহরুর মোয়া লেকে। তো এই মোয়া দোকানের মোয়াটা অসম্ভব সুন্দর খেতে। আমার তো অন্য কোনো দোকানের মোয়া থেকে বেশি এই মোয়াটা যেন ভালো লাগে। আমাদের জয়নগরের প্রতিটা মোয়ার দোকান ভালো, সব মোয়াই ভালো, কিন্তু আমার যেন এটা বেশি ভালো লাগে। কত দূর দূরান্ত থেকে এখান থেকে মোয়া নিয়ে যায়, অর্ডার করে মোয়া নিয়ে যায় বা অর্ডার দিয়ে দেয়। আমি ভিতরে দেখে ঢুকে তোমাদের জন্য একটু শ্যুট করে নিয়ে আসলাম। এই মোয়া মিষ্টি দোকানের নামটা দেখে নাও, বহরুর মোয়া। আর এই হচ্ছে ফোন নাম্বার, তোমরা যদি কেউ নিতে চাও তো এখান থেকে নিতে পারো। তো আমি প্রমোট করছি না, আমি আমার খুশিতে করেছি। আর আমি যাচ্ছি এখন আমি বাপের বাড়িতে। আবার বাপের বাড়ি যাওয়ার সময় একটু শ্যুট করলাম, চলে এলাম। তো ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম, আবার পরে নিয়ে আসছি তোমাদের জন্য অন্য ভিডিও বেশি বড় করছি না। টাটা।